চিরন্তন সুদীর্ঘ মৌনতা। আমাদের দুঃখ সুখে ব্যক্ত হবে প্রত্যেক রচনা, পীড়নের প্রতিবাদে উচ্চারিত হবে সব কথা। আমি দিব্য চক্ষে দেখি অনাগত সে রবীন্দ্রনাথ, দস্যুতায় দীপ্ত কণ্ঠ বিগত দিনে, ধৈর্যের বাঁধন যায় ভাঙে দুঃশাসনের আঘাত, যন্ত্রণায় রুদ্ধবার যে যন্ত্রণা সহার কিনে, বিগত দুর্ভিক্ষ যার উত্তেজিত তিক্ত তীব্র ভাষা, মৃত্যুতে ব্যথিত আর লোভের বিরুদ্ধে খরদার। ধ্বংসের প্রান্তরে বসে আনি দৃঢ় অনাহত আশা, তার জন্ম অনিবার্য, তাকে ফিরে পাবই আবার। রবীন্দ্রনাথের সেই ভুলে যাওয়া বাণী আকস্মাৎ করে কানাকানি, বাবা মা ওই বাজে দিনে বদলের পালা, এই ঝড় যুগের মাঝে নিষ্কান্ত গাছের পাতা, রুদ্ধশ্বাস অগ্নিগর্ভহীন বিস্ফারিত দৃষ্টি মিলে আকাশ, গতিরুদ্ধ বায়ু, আবিশ্ব জিজ্ঞাসার এক চোখে মুখে ছড়ায় রঙিন সংশয় স্পন্দিত স্বপ্ন, ভীত আশা উচ্চারণহীন, মেলে না উত্তর কোন সমস্যায় উত্তেজিত স্নায়ু। ইতিহাস মোড় ফেড়ে পদতলে বিধ্বস্ত বার্লিন, পশ্চিম সীমান্তে শান্তি, দীর্ঘ হয় পৃথিবীর আয়ু। দিকে দিকে জয়ধ্বনি, কাঁপে দিন রক্তাক্ত আভায়, রাম রাবণের যুদ্ধে বিক্ষত ভারত জটায়ু, মৃত প্রায় যুদ্ধায় হত পীড়নে দুর্ভিক্ষে মৌন মুখ। পূর্বাঞ্চল দীপ্ত করে বিশ্বজন সমৃদ্ধ সভায়, রবীন্দ্রনাথের বাণী তার দাবি ঘোষণা করুক। এবারে নতুন রূপে দেখা দিক রবীন্দ্রনাথ ঠাকুর, বিপ্লবের স্বপ্ন চোখে, কণ্ঠে গণসঙ্গীতের সুর। জনতার পাশে পাশে উজ্জ্বল পতাকা নিয়ে হাতে চলুক নিন্দাকে ঠেলে, গ্লানি মুছে আঘাতে আঘাতে, যদিও সে অনাগত, তবু যেন শুনি তার ডাক আমাদেরই মাঝে। তাকে জন্ম দাও 25শে বৈশাখ আমাদেরই মাঝে, তাকে জন্ম দাও আবার 25শে বৈশাখ।